আমি শুনি এখন নাকি তুমি আমায় ছাড়াই খুব ভালো আছো, তবুও যেন বুকের ভেতর কোনো ঢেউ ওঠে না। কিন্তু সত্যিই কি তাই? এক ঢেউ ওঠে, শুধু কোনো শব্দ করে না। আমাদের সম্পর্কের ভেতর তুমি কখনো স্পষ্ট করে কিছু বলোনি। না থামতে বলেছো, না যেতে, না ভালোবাসতে, না ভুলে যেতে। আমি তোমার অনিশ্চয়তাকেই আশ্বাস ভেবে নিয়েছিলাম, তোমার নীরবতাকে স্বীকারোক্তি, আর তোমার সামান্য যত্নকে চিরস্থায়ী প্রতিশ্রুতি। ভুলটা আমারই ছিল। আমি তোমার দেওয়া অর্ধেক শব্দকে পূর্ণ বাক্য বানিয়ে ফেলছিলাম। তুমি যখন মাঝে মধ্যে আমার হাত ধরতে, আমি ভাবতাম এটাই হয়তো ভবিষ্যৎ। যখন হাজারো ব্যস্ততার মাঝে একটা লাইন জিজ্ঞেস করতে, খেয়েছো, আমি মনে করতাম এটাই গভীর ভালোবাসা। তুমি হয়তো স্বাভাবিক ছিলে, আমি ছিলাম হয়তো অতিরিক্ত। তুমি হয়তো মুহূর্তটুকু উপভোগ করেছিলে, আর আমি জীবন বানিয়ে ফেলেছিলাম। আজ বুঝি একতরফা ভালোবাসা শুধু খুব নিঃশব্দে জন্মায়। কেউ তাকে ঘোষণা করে না, সে ধীরে ধীরে একপাশে জমতে থাকে। যেমন বর্ষার জল রেল লাইনের ধারে জমে থাকে, তবু ট্রেন থামে না। আমিও হয়তো সেরকম কোনো জমে থাকা জলের মতন ছিলাম, আর তুমি ছিলে চলমান ট্রেন। তুমি আমাকে কখনো ভাঙোনি, কারণ তুমি আমাকে গড়েও তোলোনি। আমি নিজেই নিজের ভিতর একটি ঘর বানিয়েছিলাম। সেখানে তোমার জন্য জানালা খুলেছিলাম, আলো রেখেছিলাম, স্বপ্ন রেখেছিলাম। তুমি এসেছিলে অতিথির মতো, অথচ আমি ভেবেছিলাম তুমি ওই বাড়ির স্থায়ী বাসিন্দা। তাই তোমার চলে যাওয়া তোমার জন্য খুব সহজ ছিল, আমার জন্য ছিল কঠিন। তুমি শুধু তোমার স্বাভাবিক জীবনে ফিরে গেছো, আর আমি আমার কল্পনার ধ্বংসস্তূপে দাঁড়িয়ে কেবল হিসেব করে চলেছি কোথায় কোথায় অতিরিক্ত বিশ্বাস করে ফেলেছি। এখন যখন তুমি খুব সুখে আছো, আমি আর অবাক হই না, বরং একটা অদ্ভুত সমীকরণ আমার সামনে পরিষ্কার হয়ে যায়। তোমার সুখের ভেতরে আমার অনুপস্থিতির দরকার ছিল। আমি ছিলাম তোমার দ্বিধা, যা সরে যেতে তুমি নিশ্চিন্ত। একদিন ভেবেছিলাম যদি সরাসরি জিজ্ঞেস করতাম তুমি কি সত্যিই আমাকে ভালোবাসো, হয়তো তুমি চুপ করে থাকতে। সেই চুপ করাটাই হয়তো যথেষ্ট হতো। আমি ভেঙে যেতাম, কিন্তু তাড়াতাড়ি সেরে উঠতাম। কিন্তু এখন ওই ভাঙাটা দীর্ঘস্থায়ী। ওটা ধীরে ধীরে নিয়মিতভাবে প্রতিদিন একটু একটু করে ভাঙে আমার। তবুও আমি তোমাকে দোষ দিই না, কারণ একতরফা ভালোবাসা কোনো অপরাধের নয়। এটা শুধু এক অসম সময়, যেখানে একজন মানুষ তার সমস্ত অনুভূতি ঢেলে দেয়, আর অন্যজন সেই উষ্ণতা পায় কিন্তু তা ফিরিয়ে দিতে বাধ্য না। আমি ভালোবেসেছিলাম সম্পূর্ণভাবে, তুমি পছন্দ করেছিলে সীমিতভাবে। ব্যবধানটাই ছিল আমাদের গল্পের নীরব ট্র্যাজেডি। আজ আমি স্বীকার করি, আমার ভালোবাসা সত্যি ছিল, কিন্তু তা ছিল একা। তার কোনো প্রতিধ্বনি ছিল না, না ছিল কোনো প্রতিশ্রয়। শুধু আমি ছিলাম, আমার বিশ্বাস ছিল, আর তোমার প্রতি আমার এক আকাশ সমান অনুভূতি ছিল। আজ তুমি ভালো থেকো, তোমার জীবনের ভেতর কোনো অপরাধ বোধ যেন না ঢোকে, কারণ তুমি কখনোই কোনো প্রতিশ্রুতি দাওনি। যা ছিল তা সবই কেবল আমার কল্পনা। আর আমি আমি এখন ধীরে ধীরে বুঝতে শিখেছি, ভালোবাসা মানেই কাউকে পাওয়া নয়, বরং কখনো কখনো ভালোবাসা মানেই মেনে নেওয়া যে তোমার সবচেয়ে গভীর অনুভূতিটুকু কারো জীবনে শুধু সামান্য এক ঋতু ছিল। তবুও জানো, সে ভালোবাসা একতরফা হয়েও শুভ কামনা করতে পারে। সে ভালোবাসা ভাঙে না কখনো, শুধু নীরব হয়ে রয়ে যায়।